শুয়ে নিদ্রা যায় গো বেহুল্লা লক্ষিন্দর, সুতার সঞ্চয় কালে নি মেরে সাদাইল, লক্ষিন্দরের রূপ দেখে ভাবিতে লাগিল, বলে এ হন সুন্দর শরীর কোন খানে খাব, আর দেবগণে জিজ্ঞাসিলে কি বলে বলিব, চন্দ্র সূর্য সাক্ষী রেখে মারিল তোমায়, বিষের জ্বালায় জেগে ওঠে কান্ত লক্ষিন্দর, বলে উঠো না গো গরমা সাইবে নারে ঝি, তোরে এলো কালো নিদ্রায় আমায় খেল কি, কোনটা যে জাগিয়াছিল নিশাভর রাতি, সাপেরা ফিকি আমারে সুবর্ণের জাতি, নেজ কাটা গেল কালিনীর আড়াই আঙুল, সাপিনী পালিয়ে গেল ব্যথায় আকুল, দৌড়ে গিয়ে নেয়ার পর সাঁওতা করে কয়, তোমার পুত্র মারা গেছে শোনেন মহাশয়, বলে ভালো হলো আমার পুত্র লক্ষিন্দর মরিল, দুই হাত তুলে বুড়া নাচিতে নাগিল, একখানি রাম কলম গাছকে তিনখানি করিল, বাঁশের গজাল মেরে বেহুল্লা ভাপিল, ভাসিতে ভাসিতে ভেলা কতই দূরে গেল, হেন কালে বেহুল্লার ছয় ভাই এলো, ভাই বলে ও গো দিদি প্রাণের ভগিনী, পচা মোড়া নয়ে কেন জলে ভাসো তুমি, ঘরে ফিরে চলো ভাই আমরা সেবা নেব, আর যে তোমার ছটি ভাজকে নিচে খাটাইব, ভাইদের পরিবাতিয়া ভাসিয়া চলিল, গদা ঘাটে যে ভেলা খেলিতে লাগিল, গদাধর বর্ষিয়ারে গাঙ্গুড়ির জলে, শুধু অন্ন খাইনি গদা রুই মাছ ধরে, যুবতিনী দেখে গদা করে উপহাস, বল না গো সুন্দরীর কোন দেশে বাস, শোনো গো সুন্দরী তুমি আমার কথা রাখো, তোমার মরা স্বামী বাঁচাইব আমার কাছে থাকো, বলে তোর মুখে ছাই রে গদা তোর মুখে ছাই, মামন সার দাসী আমি জলে ভেসে যাই, গদারে পরিবার দিয়া ভাসিয়া চলিল, তমলুকের ঘাটে ভেলা খেলিতে লাগিল, ধনা মনা দুটি ভাই শুয়াইয়া খাটে, নেতায় ধোবানি কাপড় কাচে তমলুকের পাটে, নেতো এ কাচেন কাপড় কাচুড়ার ফুল, বেহুল্লা কাপড় কাচিল সূর্য সমতুল, সেই কাপড় নিয়ে বেহুল্লা দেবপুরে গেল, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কাছে বর চেয়ে নিল, দিলাম তোমায় বর বেহুল্লা দিলাম তোমায় বর, ছয় ভাসুর স্বামী নয়ে যাও শ্বশুর ঘর, ছয় ভাসুর স্বামী বাঁচতে ফিরে গেল দেশে, সাত দিন সাজন করলো মনেরই হরসে, নাগের পিঠে নৌকা গুলি দিল উঠাইয়া, হংস বলি কেটে করে মনুষার পূজা, ঢাক ঢোল নিয়ে মায়ের পূজা জারণ দিল, এই বুদ্ধি মনুষা পূজা সর্বঘরে হলো, অন্য লোকার পুষ্পাঞ্জলি জলে ভেসে যায়, চান সদাগরের পুষ্পাঞ্জলি মামনুষার পায়, এইখানে তো শেষ করিলাম কবিতার বন্দনা, আমার নাম স্বর্ণ চিত্রকর নয়া পিংলা মেদিনীপুর ঠিকানা।